হ্যালো এভরিওয়ান, পিঙ্কি একাডেমি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই সিম্পল হারমোনিক মোশন অর্থাৎ SHM এবং পিরিয়ডিক মোশন বা পর্যাবৃত্ত গতি, সরল দোল গতি এই গতিগুলো সম্পর্কে জানো এবং পড়েছো। তাহলে দেখো তো নিচের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর করতে পারছো কিনা। দ্য রোটেশন অফ আর্থ অ্যাবাউট ইটস এক্সিস এটা কি পর্যাবৃত্ত গতি নাকি সিম্পল হারমোনিক মোশন? তারপর মোশন অফ অ্যান অসিলেটিং মার্কারি কলাম ইন আ ইউ টিউব, মোশন অফ এ বল বিয়ারিং ইনসাইড আ স্মুথ কার্ভড বাউল। তো এই যে এক্সাম্পলগুলো দেওয়া আছে এগুলো কোনটা পর্যাবৃত্ত গতির উদাহরণ, কোনগুলো সিম্পল হারমোনিক মোশনের উদাহরণ, এগুলোর উত্তর কি করতে পারছো? একটু কনফিউজিং তো অবশ্যই। এই বিষয়টাতে কিন্তু প্রত্যেকেরই একটু হলেও যদি থিওরিটা খুব ভালোভাবে ইন ডিটেলসে না জানা থাকে তাহলে কিন্তু কনফিউশনের সৃষ্টি হয়। তো আজকে আমরা সেই কনফিউশনটা দূর করার জন্যই আলোচনা শুরু করব। তো আমাদের আলোচনার আজকের বিষয় কি? আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, তোমরা যদি সাউন্ড টপিকটা দেখো সেই সাউন্ড টপিকে কিন্তু শুরুতেই রয়েছে দেখো সিম্পল হারমোনিক মোশন, পিরিয়ডিক মোশন, টাইম পিরিয়ড, ফ্রিকোয়েন্সি, অ্যামপ্লিটিউড অ্যান্ড ফেস। এগুলোর ফেসের ক্ষেত্রে বলেছে ডেফিনিশন অনলি। তো এই বিষয়গুলোই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তার আগে বলি, এই যে হিট যেই টপিকটা এর কিন্তু প্রত্যেকটা যে থিওরিটিক্যাল পার্ট, প্রত্যেকটা টপিক কিন্তু আমরা আলোচনা করেছি এবং তার নোটও কিন্তু শেয়ার করা হয়েছে। এবং আজকে কিন্তু অনেকগুলো নোট, যেই নোটগুলো পড়লে তোমরা অনেক আইডিয়া পেয়ে যাবে এবং অনেক এমসিকিউ সলভ করতে পারবে। অনেকগুলো নোটের পেজ, মোটামুটি 64টার মতো পেজ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়েছে। তো যারা সেই সমস্ত গ্রুপগুলোতে রয়েছে তোমরা তো সেই নোটগুলো পেয়ে গেছো। সেই নোটগুলো দেখে নিলে আর এই সিলেবাস থেকে যেই ডিসকাশনের 2-3টে ভিডিও রয়েছে সেগুলো দেখলে কিন্তু তোমাদের আশা করি মোটামুটি থিওরি পার্টটা কমপ্লিট হয়ে যাবে এই হিট থেকে। তো আমরা চলো শুরু করি সাউন্ড। প্রথমেই দেখে নেব সিম্পল হারমোনিক মোশন বা সরল দোলগতি বলতে কি বোঝায়। তো যখন কোনো বস্তুকণা পর্যাবৃত্ত গতির ক্ষেত্রে কণার ত্বরণ সাম্যাবস্থার থেকে ওর দূরত্বের সমানুপাতিক হয় ও সর্বদাই কি হয়, তার যে একটা টেন্ডেন্সি সেটা হচ্ছে সাম্যাবস্থানের অভিমুখী হয়। সর্বদাই সাম্যাবস্থানের অভিমুখী হলে ওই বস্তুকণার গতিকে সরল দোলগতি বলে। অর্থাৎ কোনো একটা বস্তু পর্যাবৃত্ত গতিতে দুলছে এবং তার যে সরণটা সবসময় কি হয়, তার যে সাম্যাবস্থান সেই সাম্যাবস্থানের অভিমুখী। তার মানে একটা পেন্ডুলাম ববের কথাও যদি আমরা কল্পনা করি, তার যে টেন্ডেন্সিটা, তার যে ঝোঁকটা সেটা কিন্তু যে সাম্য অবস্থান আছে সেই দিকেই থাকে। সুতরাং আমরা বলতে পারি এক্ষেত্রে যে a body is said to execute simple harmonic motion if it moves to and fro about a mean position under the action of a restoring force which is directly proportional to its displacement from the mean position and is always directed towards the mean position। অর্থাৎ সাম্যাবস্থানের অভিমুখী হবে সেই বলটা। আর এখানে নেগেটিভ কেন ইউজ করা হয়েছে? আর বলটার সঙ্গে এটা সমানুপাতি, অর্থাৎ বলটা যদি আমরা বেশি প্রয়োগ করি তাহলে কিন্তু তার যে সরণটা সেটা কিন্তু বেশি হবে। আর বল আর সরণের যে ডিরেকশনটা সেটা বিপরীত বলেই কিন্তু এখানে একটা নেগেটিভ সাইন ইউজ করা হয়েছে। তো এখানে সাম্যাবস্থার জন্য বা সরল দোলগতির যে সংজ্ঞাটা সেটা বাংলায় লেখা রয়েছে, তোমরা এখান থেকে ইচ্ছে করলে লিখে নিতে পারো বা তোমরা নিজেদের বইতেও পেয়ে যাবে। এরপরে আমরা দেখে নেব পিরিয়ডিক মোশন বা পর্যাবৃত্ত গতি কি। পর্যাবৃত্ত গতি হচ্ছে যে গতি নির্দিষ্ট সময় পর পর পুনরাবৃত্ত হয় তাকে পর্যাবৃত্ত গতি বলে। মানে পর্যায়ক্রমিক সেটা পুনরাবৃত্ত হচ্ছে, তাই পর্যাবৃত্ত। এই পর্যাবৃত্ত শব্দটার মধ্যেই কিন্তু
উত্তরটা লুকিয়ে রয়েছে, অর্থাৎ পর্যায়ক্রমে পুনরাবৃত্ত, সেটা আবার আবৃত্ত হচ্ছে বা সেটা আবার ঘটছে, যেই ঘটনা বা যেই গতিটা নির্দিষ্ট সময় পর পর পুনরাবৃত্ত হয়। When a body repeats its motion continuously on a definite path in a definite interval of time, then its motion is called periodic motion. মানে একটা ডেফিনিট ইন্টারভাল, টাইম ইন্টারভালে ও কি হবে, সেই বস্তুটা কি করবে, তার যে গতি সেটাকে সে রিপিট করবে, সে পুনরায় সেই গতিটা বা সেই পথটা ফলো করবে। তো এই ধরনের গতিকে বলা হচ্ছে পর্যায়ক্রমিক গতি বা পর্যাবৃত্ত গতি বা পিরিয়ডিক মোশন। তাহলে এই পর্যাবৃত্ত গতির উদাহরণ কি? দ্য রিভলিউশন অফ আর্থ অ্যারাউন্ড সান, অর্থাৎ এই যে পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘুরছে 365 দিন পর পর, কিন্তু মানে 365 দিনে কি হয়, এক বছর হয়, আবার নতুন বছর শুরু হয়, আবার 365 দিন গেলে আবার সেম শুরু হয়। তো পর্যায়ক্রমে এই ঘটনাটা কিন্তু ঘটছে। তো এই যে পৃথিবীর যে গতি, সূর্যের চারিদিকে এই যে পৃথিবীর যে ঘূর্ণন, সেটা কিন্তু পর্যাবৃত্ত গতির উদাহরণ। তাহলে এই অসিলেটরি মোশনটার উদাহরণ কি হবে, বা সিম্পল হারমোনিক মোশনের উদাহরণ কি হবে? মোশন অফ অ্যান অসিলেটিং মার্কারি কলাম ইন ইউ টিউব, তারপর মোশন অফ এ বল বিয়ারিং ইনসাইড আ স্মুথ কার্ভড বাউল। এই যে উদাহরণগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটাই সিম্পল হারমোনিক মোশনের উদাহরণ। এক্ষেত্রে যে বিষয়টা মনে রাখতে হবে, পিরিয়ডিক হলেই যে সিম্পল হারমোনিক মোশন হবে সেরকমটা কিন্তু একদমই নয়, বরং উল্টোটা। মানে কোনো একটা বস্তু সিম্পল হারমোনিক মোশনে থাকলে কিন্তু পিরিয়ডিক হতে পারে, কিন্তু একটা বস্তু পিরিয়ডিক মোশনে থাকলে সেটা সিম্পল হারমোনিক হতেও পারে, সেটা সিম্পল হারমোনিক নাও হতে পারে। চলো তাহলে কয়েকটা উদাহরণ দেখে নিই। দেখো কি বলেছে, which of the following examples represent periodic motion। এই ধরনের কিন্তু ট্রিকি কোশ্চেনও কিন্তু কখনো কখনো এমসিকিউতে দিয়ে দেয়। তো a swimmer completing one trip from one bank of a river to the other and back। তো একজন সাঁতারু কি করছে, একজন সাঁতারকারী ব্যক্তি, সে একটা কমপ্লিট সাইকেল বা একটা পাশ থেকে অন্য পাশে তার সাঁতার কমপ্লিট করলো। এবার বিষয়টা হলো পিরিয়ডিকের ক্ষেত্রে আমরা কি দেখলাম, যে একটা নির্দিষ্ট সময় পর পর ঘটনাটা সে পুনরাবৃত্ত করছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু সেরকম কোনো সিচুয়েশন বলা নেই। সুতরাং এই যেই কেসটা বলা আছে সেটা হবে হচ্ছে নট পিরিয়ডিক, as the motion of the swimmer is not repeated over and over again after any fixed টাইম ইন্টারভাল। সুতরাং এটা কিন্তু নট পিরিয়ডিক হবে। পরের বিটা কি বলছে, এ ফ্রিলি সাসপেন্ডেড বার ম্যাগনেট ডিসপ্লেসড ফ্রম ইটস NS ডিরেকশন অ্যান্ড রিলিজড। তো দ্য ম্যাগনেট অসিলেটস অ্যাবাউট দ্য NS ডিরেকশন উইথ এ ডেফিনিট টাইম পিরিয়ড। সুতরাং এটা কি হবে, এটা কিন্তু পিরিয়ডিক মোশনের এক্সাম্পল হবে। বি নম্বরটা পিরিয়ডিক মোশনের এক্সাম্পল। সি কি বলেছে, আ হাইড্রোজেন মলিকুল রোটেটিং অ্যাবাউট ইটস সেন্টার অফ মাস। তো এই যে ঘটনাটা, সি নম্বরের যে ঘটনাটা, এটা তো কন্টিনিউয়াসলি ঘটছে, পর্যায়ক্রমে ঘটছে, তাহলে সেটা কি হবে, অবশ্যই পিরিয়ডিক হবে। তারপর বলেছে অ্যান অ্যারো রিলিজড ফ্রম এ বো। তো একটা বো থেকে একটা অ্যারো বা একটা ধনুক থেকে একটা তীর নিষ্কাশিত হলো। তো সেই ঘটনা কি, এখানে কি কোনো কন্ডিশন বলা আছে যে নিষ্কাশিত হতেই থাকছে পর্যায়ক্রমে বা একটা সময় পর পর নিষ্কাশিত হচ্ছে, সেরকমটা বলা নেই। আর সেই যে ঘটনাটা, এটা নিশ্চয়ই নট পিরিয়ডিক, এটা কিন্তু পিরিয়ডিক হবে না। তারপর হ্যালিস কমেট। তো এই যে হ্যালির ধূমকেতু যেটা, সেটা প্রতি 76 বছর পর পর কিন্তু আবির্ভাব হয়। হ্যালির ধূমকেতু যেটা 76 বছর পর পর, তাহলে এই যে পর্যায়টা 76 বছর পর সে আবার আসবে, আরেকটা 76 বছর পর সে আবার আসবে, তাহলে এটা পর্যায়ক্রমে কিন্তু সত্যিকারের পুনরাবৃত্ত হচ্ছে। তাহলে এই নম্বর উদাহরণটা কি হবে, এটা অবশ্যই একটা পিরিয়ডিক
মোশনের এক্সাম্পল হবে। এবার চলো এই উদাহরণগুলো দেখে নিই, কোনটা পিরিয়ডিক কোনটা সিম্পল হারমোনিক মোশনের এক্সাম্পল। এখানে 1 2 3 4টে কেস বলা হয়েছে। প্রথমটা বলা হয়েছে দ্য রোটেশন অফ আর্থ অ্যাবাউট ইটস অ্যাক্সিস। এটা কিন্তু অবশ্যই পিরিয়ডিক, কিন্তু সিম্পল হারমোনিক মোশন নয়। সিম্পল হারমোনিক মোশনের সংজ্ঞাটায় দেখো আর আর্থের রোটেশনের কথা কল্পনা করো, অবশ্যই পিরিয়ডিক হবে, কিন্তু সেটা সিম্পল হারমোনিক মোশন কিন্তু হবে না। তারপরে বি নম্বর বলেছে মোশন অফ অ্যান অসিলেটিং মার্কারি কলাম ইন আ ইউ টিউব। তাহলে এটা হচ্ছে সিম্পল হারমোনিক। দ্য রেস্টোরিং ফোর্স ইজ প্রপোর্শনাল টু দ্য ডিসপ্লেসমেন্ট অফ দ্য মার্কারি কলাম ফ্রম দ্য ইকুইলিব্রিয়াম লেভেল। তারপরে সি নম্বর কি বলেছে, মোশন অফ এ বল বিয়ারিং ইনসাইড আ স্মুথ কার্ভড বল when released from a point slightly above the lowermost point। তো এটাও কিন্তু একটা সিম্পল হারমোনিক মোশনের এক্সাম্পল। তারপর বলেছে জেনারেল ভাইব্রেশন অফ এ পলিঅ্যাটমিক মলিকুল অ্যাবাউট ইটস ইকুইলিব্রিয়াম পজিশন। তো এটা পিরিয়ডিক কিন্তু নট সিম্পল হারমোনিক। আ পলিঅ্যাটমিক মলিকুল হ্যাজ এ নাম্বার অফ ন্যাচারাল ফ্রিকোয়েন্সিস। ইন জেনারেল কি হয়, its vibration is a superposition of simple harmonic motion of a number of different frequencies. This superposition is periodic but not simple harmonic। তো এটা হচ্ছে পিরিয়ডিক হবে কিন্তু সিম্পল হারমোনিক হবে না, ডি নম্বর যেই এক্সাম্পলটা দেওয়া আছে সেটা। তো আমরা অনেকগুলো এক্সাম্পল দেখে নিলাম। এরপরে কয়েকটা বিষয় রয়েছে যেগুলো খুবই সহজ, টাইম পিরিয়ড, ফ্রিকোয়েন্সি, অ্যামপ্লিটিউড অ্যান্ড ফেস। তো এগুলোর সংজ্ঞাটা একটু জানতে হবে। তো এই সংজ্ঞাগুলো তোমরা কিন্তু এখান থেকে লিখে নিতে পারবে। দেখো, পর্যায়কাল বা দোলনকাল, কম্পাঙ্ক, বিস্তার, দশা, এগুলোর প্রত্যেকটা সংজ্ঞা লেখা রয়েছে, সঙ্গে এককও কিন্তু লেখা রয়েছে, চিহ্ন লেখা রয়েছে। তো তোমরা এখান থেকে কিন্তু সুন্দর করে লিখে নিতে পারো। আদারওয়াইজ তোমাদের প্রত্যেকের যার যেই বই আছে সেখান থেকেও তোমরা লিখে নিতে পারো। চলো এবার দেখে নেব একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, অর্থাৎ সিম্পল হারমোনিক মোশন থেকে সব থেকে ইম্পর্টেন্ট যেই টপিকগুলো, যেই বিষয়গুলো সেগুলো। তাহলে ধরি একটা পার্টিকেল পি ইজ মুভিং উইথ ইউনিফর্ম স্পিড অ্যালং দ্য সার্কামফারেন্স অফ এ সার্কেল অফ রেডিয়াস এ। ধরি একটা অবজেক্ট বা একটা বস্তু, এই পি, সেটা একটা সার্কেলের এই রেডিয়াস নয়, একটা সার্কেল এর পরিসীমা বরাবর মুভ করছে, এবং এই সার্কেলটার যে রেডিয়াস বা ব্যাসার্ধ সেটা হচ্ছে এ, আর সেন্টার হচ্ছে ও। When the particle is at point P, then the foot of the perpendicular drawn from the particle on the y prime of the circle। আচ্ছা, সিম্পলি কি একটা পার্টিকেল কল্পনা করতে হবে। দেখো, এটা হচ্ছে আমাদের এক্স ও এক্স অ্যাক্সিস, এটা ওয়াই ও ওয়াই অ্যাক্সিস, আর এই পার্টিকেলটা মুভ করছে এর পরিসীমা বরাবর বা পরিধি বরাবর, যার যে বৃত্তটার রেডিয়াস হচ্ছে এ। তাহলে এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা আমরা ধরবো হচ্ছে থিটা ইজ ইকুয়ালস টু ওমেগা টি। বোঝা গেল? তাহলে ইফ এ পার্টিকেল ইজ মুভিং উইথ ইউনিফর্ম স্পিড অ্যালং দ্য সার্কামফারেন্স অফ এ সার্কেল, then the straight line motion of the particle on the diameter of the circle is called simple harmonic motion। ঠিক আছে, এক্ষেত্রেও কিন্তু এই যে গল্পটা, এই যে ঘটনাটা, এটাও কিন্তু সিম্পল হারমোনিক মোশনের এক্সাম্পল। মানে যখন একটা পার্টিকেল একটা ইউনিফর্ম স্পিডে একটা সার্কামফারেন্স, কোনো একটা সার্কেলের সার্কামফারেন্সের মধ্য দিয়ে তার যে গতিটা বা সে পরিভ্রমণ করবে, দেন দ্য স্ট্রেট লাইন মোশন অফ দ্য পার্টিকেল অন দ্য ডায়ামিটার অফ দ্য সার্কেল ইজ কল্ড সিম্পল হারমোনিক মোশন। বোঝা গেছে? এটাও একটা সিম্পল হারমোনিক মোশনের এক্সাম্পল। তো এক্ষেত্রে সিম্পল হারমোনিক মোশনের ক্ষেত্রে এখানকার যে ডিসপ্লেসমেন্ট ও এন, এই ডিসপ্লেসমেন্টটাকে আমরা কি লিখতে পারি? ও এন
লিনিয়ার ডিসপ্লেসমেন্ট এই ও থেকে এন পর্যন্ত, এটাকে আমরা লিখতে পারি ওপি সাইন থিটা। ও এনটাকে লিখতে পারি কিন্তু আমরা ওপি সাইন থিটা। দেখো এই ত্রিভুজটা কল্পনা করো, এই ত্রিভুজটা কল্পনা করলে এটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে ও এন সমান সমান লিখতে পারি আমরা ওপি সাইন থিটা। ঠিক আছে, এবার ও এনটাকে আমরা ওয়াই ধরে নিই, তাহলে ওয়াই সমান সমান আমরা লিখতে পারি ওপিটা কি, ওপি হচ্ছে এ, তাহলে ওয়াই সমান সমান এ সাইন থিটা, এটা কিন্তু আমরা লিখতে পারি। আবার থিটা ধরেছি ওমেগা টি, তাহলে আমরা লিখতে পারি এ সাইন ওমেগা টি, y is equals to a sin omega t. এবার suppose the time is measured from the instant when the particle was at p0. এবার যদি একটা টাইম ইনস্ট্যান্ট ধরি যখন বস্তুটা p0 তে ছিল, then the displacement of the projection from the point O, তখন এই যে ও পয়েন্টটার থেকে এই যে ডিসপ্লেসমেন্টটা সেটা আমরা কি ধরতে পারি, তখন আমরা কিন্তু লিখতে পারি ও এন ইজ ইকালস টু ও পি সাইন ওমেগা টি প্লাস এই একটা টার্ম তখন আমাদের যোগ করতে হবে, এটা ধরি ফাই, আর এটা হয়ে যাবে তখন আমাদের ওমেগা টি, এই উপরের অ্যাঙ্গেলটা হয়ে যাবে ওমেগা টি, এটা হয়ে যাবে আমাদের ফাই, এবং আমাদের ফাইটা কিন্তু তখন যোগ করতে হবে, তাহলে সাইন ওমেগা টি প্লাস ফাই, সাইন ওমেগা টি প্লাস ফাই, এটা হয়ে যাবে আমাদের জেনারেল ইকুয়েশন, এবং আমরা তখন লিখতে পারি ওয়াই সমান সমান এ, ওপি মানে হচ্ছে এ সাইন ওমেগা টি প্লাস ফাই। ঠিক আছে, তো এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা মনে রাখতে হবে, এটাই হচ্ছে সিম্পল হারমোনিক মোশন এর ক্ষেত্রে জেনারেল ইকুয়েশন, সিম্পল হারমোনিক মোশনের ক্ষেত্রে জেনারেল ইকুয়েশন, যেখানে ফাই হচ্ছে ইনিশিয়াল ফেজ অর ইপক আমরা বলি অফ দ্য সিম্পল হারমোনিক মোশন অন এন, এনটা যে এখানে পারপেন্ডিকুলারটা ড্র করা হয়েছে এখানে ইপক বা ফেজ আমরা বলে থাকি, আর এই ইকুয়েশনটা হচ্ছে সিম্পল হারমোনিক মোশনের জেনারেল ইকুয়েশন। এবার যদি স্টার্টিং পজিশন পার্টিকেলটার p0 প্রাইম হয়, তখন ডিসপ্লেসমেন্টটা কিন্তু তোমার p0 প্রাইম মানে হচ্ছে আমরা যদি এই দিকের একটা পয়েন্ট থেকে শুরু করি p0 প্রাইম থেকে, তখন এই যে চিহ্নটা এই ওমেগা টিটা, ওমেগা টি প্লাস ফাইটা, সেটা মাইনাস ফাই হয়ে যাবে, কেননা এই যে এই ফাই অ্যাঙ্গেলটা, এই যে অ্যাঙ্গেলটা ফাই ধরলাম তখন এইটা এই দিকে হয়ে যাবে, তখন আমাদের সেটাকে মাইনাস করতে হবে, মানে এই ফাই অ্যাঙ্গেলটা এই নিচের দিকে হয়ে যাবে, তখন ওমেগা টি মাইনাস ফাই হবে। যাই হোক, আমরা ক্যালকুলেশন করব এই প্লাসটা ধরে। তো এই জেনারেল ইকুয়েশনটা আমাদের মনে রাখতে হবে বিভিন্ন নিউমেরিক্যালস প্রবলেম সলভ করার জন্য। এবার চলো ঝটপট দেখে নিই অ্যাম্প্লিটিউড, ভেলোসিটি এই সবের মান। তো অ্যাম্প্লিটিউড দেখো এখানে ওয়াই ম্যাক্সিমাম ওয়াই এর যেই ভ্যালু সেটাই হচ্ছে অ্যাম্প্লিটিউড। তো সাইনের পার্টের ম্যাক্সিমাম বা সাইন ফাংশনের ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 1, তাহলে 1 বসালে ওয়াই ইজ ইকুয়ালস টু এ, সুতরাং ওয়াই ম্যাক্সিমাম হচ্ছে এ। ভেলোসিটি দেখো কি করে বের করা হয়েছে, ভি ইজ ইকুয়ালস টু ডিওয়াই ডিটি, এগুলো আশা করি প্রত্যেকেই বুঝতে পারবে। যদি এই পার্টটা না বুঝতে পারো আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি পরের ভিডিওতে ডিটেলসে বলবো, ঠিক আছে। তো ভেলোসিটিটা এইভাবে বের করা হয়েছে, ভেলোসিটিটা হবে হচ্ছে ওমেগা রুট ওভার এ স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার। অ্যাক্সিলারেশন আমরা জানি ডিভিডিটি, অ্যাক্সিলারেশনটা এইভাবে বের করা হয়েছে। এরপর টাইম পিরিয়ড, তো আমরা জানি টাইম পিরিয়ড কীভাবে বের করতে হয়, টাইম পিরিয়ড হচ্ছে 2পাই বাই ওমেগা। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে নিউমেরিক্যালস প্রবলেম সলভ করার জন্য। তো সিলেবাস থেকে মোটামুটি প্রথমের পার্টটা আমাদের কমপ্লিট হলো, ধীরে ধীরে আমরা বাকি পার্টগুলো কমপ্লিট করব। এরপরে এই সিম্পল হারমোনিক মোশন এবং পিরিয়ডিক মোশন রিলেটেড কিছু এমসিকিউ আমরা সলভ করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো পার্টের এই পার্টগুলোতে
এই যে এই পার্টগুলো যে আমি দেখালাম, এগুলোতে যদি বুঝতে অসুবিধা হয়, আশা করি অসুবিধে হওয়ার কথা নয়। তো যদি এরপরেও যদি অসুবিধে হয় অবশ্যই আমাকে জানিও কমেন্ট সেকশনে, আমি পরের ভিডিওতে তাহলে এগুলো ডিটেলস অ্যানালাইসিসটা করে দেব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও।